সো ওয়েলকাম ব্যাক গাইস, আমি আবারও চলে আসছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য এনেছি বয়া BY-M1 মাইক, এবং এই মাইকটাকে আমি কিনেছি আজকে থেকে প্রায় 2-3 মাস আগে। আমার চ্যানেলে প্রথম ভিডিও তোমরা দেখেছো হয়তো ওই ভিডিওর সময়। এবং এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো। খুললেই তোমরা সবার প্রথমে এরকম একটা ব্যাগ পাবে, এটা লেদারের ব্যাগ, এটার কোয়ালিটি খুব ভালো। খুললে সবার প্রথমে আমরা পেয়ে যাব এটার মাইকটাকে। এই যে মাইক এবার দেখতে পাচ্ছ, এই প্যাকেটের ভিতরে আমরা দুটো জিনিস পেয়ে যাব। একটা হচ্ছে এটার ব্যাটারিটা আমি ইউজ করেছি, এবং ব্যাটারি চার্জ পাবে এটা নিচ দিয়ে এটাকে লাগাতে হয়। তোমরা এখন যে আওয়াজটা শুনছো, পুরো ভিডিওটাতে তোমরা যে আওয়াজটা শুনলে ওটা এই মাইক দিয়ে পিসি থেকে রেকর্ড করা সাউন্ড কোয়ালিটি।